আজকে কাজের শেষে কন্ট্রাক্টরের কাছ থেকে 500 টাকা নিয়ে প্লেন উড়াবো। একবারে 500 টাকা মাইরে দিব। যদি প্লেন 400 গুণে উঠে তাহলে 2 লাখ টাকা হবে। 2-3 টাইম দেখার পর আবার একসাথে 2 লাখ টাকা মাইরে দেবো। যদি 200 গুণে প্লেন উড়াইতে পারি তাহলে তো লাল 4 কোটি টাকা মামা। 2 কোটি টাকা দিয়ে একটা ডুপ্লেক্স বাড়ি করুম, আর 1 কোটি টাকা দিয়ে একটা বিলাসবহুল গাড়ি কিনুম, আর 1 কোটি টাকা দিয়ে 20টা সিএনজি কিনা ভাড়া দেবো। একটা সিএনজি 500 টাকা করে ভাড়া হলে ডেইলি 10,000 টাকা। এভাবে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারবো। আর যদি প্রথমে 500 টাকায় প্লেন জিরোতেই ফুটতে যায়, তোর সব বাদ আমি কাজই করি।